নিজেকে নিয়ে আর ভাবি না, কারণ ভাগ্যে যা লেখা আছে তাই হবে, তার থেকে বেশি কিছু তো আর হবে না। এত লোক হাসিয়ে কি লাভ, দিন শেষে যদি নিজেকে হাসানোর মতো কেউ না থাকে। অন্য কারোর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। দুঃখ একটাই, এখনো মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলে তাকে বিশ্বাস করে ফেলি। একদিন অনেকগুলো অভিযোগ নিয়ে হারিয়ে যাব দূরে কোথাও। কারো বিরক্তির কারণ হওয়ার চেয়ে একাকিত্বে হারিয়ে যাওয়া অনেক ভালো। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো কারোর মনের মতো হতে পারলাম না। আমার সাথেই কেন এমন হয়, স্বপ্নগুলো শুরু হতে না হতে শেষ হয়ে যায়। একা থাকতে চাই, অনেকটা একা, যাতে নতুন করে কেউ স্বপ্ন দেখাতে না পারে, যাতে নতুন করে কেউ স্বপ্ন ভাঙতে না পারে। আজ আমিও কারো প্রিয় হতাম যদি মনটা সুন্দর না হয়ে চেহারাটা সুন্দর হতো। আমি এমন একজন মানুষ যাকে হারানোর ভয় কেউ পায় না। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। যত যাই হোক, নিজেকে ভালো রাখতে হবে। যতই কষ্ট হোক, সবসময় হাসতে হবে। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না যেন কল্পনা করতে ভালো লাগে। আমি যেখানে শান্তি খুঁজতে চাই সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। ভেতর থেকে পুরো শেষ হয়ে যাচ্ছি, তবু বাইরে থেকে হাসির অভিনয় করে যাচ্ছি। এখন কষ্ট হলেও একা বসে কান্না করি, তবু কাউকে বিরক্ত করি না। নিজে কষ্টে থাকলেও প্রিয় মানুষগুলোকে হাসানোর ক্ষমতা আমার এখনো আছে। আমি ভালোবাসা পেলে যতটা মিশতে পারি, আঘাত পেলে ততটা দূরে সরে যেতেও পারি। হ্যাঁ, অনেকটা বদলে গেছি, তবে অন্য কারোর জন্য নয়, নিজেকে ভালো রাখার জন্য। ভেবেছিলাম আমি সবার প্রিয়জন, আসলে ছিলাম আমি সবার প্রয়োজন। জীবনটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। আমার একটা বদ অভ্যাস হলো, সবাই আমাকে ভুলে গেলেও আমি কাউকে ভুলতে পারি না। জন্ম নিয়েছি কারোর মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। যদি জীবনটাকে নতুন করে শুরু করা যেত, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে জীবন থেকে মুছে ফেলতাম। কষ্টের মূল্য আমি জানি না, কারণ আজ পর্যন্ত ওটা আমাকে কিনতে হয়নি, এমনিতেই সবাই দিয়ে গেছে। একদিন ভোর হবে, খুব ডাকাডাকি হবে, কিন্তু আমার ঘুম আর ভাঙবে না। লোক দেখানো হাসিতে রোজ হাসছি বেশ, বাহিরটা তরতাজা থাকলেও ভেতরটা প্রায় শেষ। খারাপ বলবো কাকে, আমি নিজেই তো নিজের কাছে ভালো হতে পারলাম না। জীবনটা কেমন জানি হয়ে গেছে, শুধু মন খারাপ আর টেনশন ছাড়া আর কিছুই নেই। আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। যে যত পারিস তত কষ্ট দে, মরে গেলে তো আর কষ্ট দিতে পারবি না। খারাপ থাকে অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক তা কখনোই চাইনি। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি হতাম আমি। আমি একটু বেশি আশা করে ফেলি, তাই হয়তো আঘাতটাও একটু বেশিই পাই। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। নিজেকে এখন নিজেই সামলাই, কারণ এই শহরের মানুষ এখন আবহাওয়ার মতো পরিবর্তন হয়। কথা দিচ্ছি, আস্তে আস্তে সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নেব। মাঝে মাঝে মন খারাপের কারণ খুঁজে পাই না, শুধু এইটুকু জানি আমি ভালো নেই। জীবনটা যেন কেমন হয়ে গেছে, হাসলেও কষ্টের কথা মনে পড়ে যায়। বয়সটা অল্প হলেও অনেক কিছু ঘটে গেছে এই জীবনে। আমি হারিয়ে গেলে ক্ষতি নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমার প্রতি বিরক্ত হয়ে যাওয়া মানুষটাও একদিন আমায় খুব মিস করবে, যেদিন হঠাৎ করেই নিখোঁজ হয়ে যাব।